আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সকল অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে হাজির হইলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো ফার্স্টে দেখতে পারা এখানে ক্রিসমাসের ডেকোরেশন খুব সুন্দর করিয়া করছে তারা। তো আমার দেখিয়া খুবই ভালো লাগছে, আমরা নেক্সট ডোরও তারা খুবই ভালো লাগছে দেখিয়া। তো আমি হয়তো একটু আপনার লাগে ভিডিও করিলাই, আমার যখন খুবই ভালো লাগে তা আপনারাও ভালো লাগবো। তো আশা করি আমার ফুল ভিডিওটা আপনারা দেখবার। আমি আজকে একটা রেসিপি শেয়ার করবো। তো এইখানে দেখতে পারা আমি যে রেসিপিটা শেয়ার করবো আপনার লগে সবটা এখানে রেডি করে লাইছি। বেশি উপকরণ কিছু আমি অ্যাড করতাম না, সিম্পলভাবে আগে আমি রোস্ট চিকেনটা বানাইমো আর আপনার লগে শেয়ার করবো, ভালো লাগবো আশা করি। তো এখানে আমি বেশি মালাইতাম না, অল্প পরিমাণে আমি মালাইমো। আর চিকেনটা হয়েছে গাড়ি, এখানে আস্ত চিকেন একটা আছে আর 6 পিস লেগ আছে। আর ভেজিটেবল বেশি নিছে না, খরচ নিছে 2000 আর আলু আর পেঁয়াজ নিছে। তো আমি যেতে যেতে অ্যাড করবো, আমি এখানে একটু স্কিনও লেখা দিলাইমো, আপনারা দেখতে পারা। তো আপনারা পরিমাণ অনুযায়ী অ্যাড করবা। আমি এখানে প্রায় 2টা চিকেনের মতো, একটা আস্তা চিকেন আর 6 পিস লেগ আছে। আর পরিমাণ অনুযায়ী অ্যাড করলাম, আপনারা কতটুকু বানাইবা নির্ভর করে। তো আমি লেমনের পরিমাণ করলাম, লেমন জুসটা আমি একটু বেশি করে দিয়েছি, আমি একটা লেমন জুস অ্যাড করছি দেখতে পারা। আর লেমন জাস্ট 1 টিস্পুনের মতো আমি অ্যাড করছি। তারপরে জালের পরিমাণটা আপনারা পছন্দ অনুযায়ী, কেউ জাল বেশি খায় না, কেউ একটু কম খায়। তো আমি 1 টিস্পুনের মতো ক্রাশ চিলি দিছি। আর দেখতে পারা এটা অলিভ অয়েল অ্যাড করছি, আমি কতটুকু অ্যাড করছি আপনারা দেখতে পারা। তো আমি আজকে কোনো এক্সট্রা হলুদের পাউডার, তারপরে চিলি পাউডার, তারপরে জিরা পাউডার, এটা কিছু আমি অ্যাড করতাম না। যাতে অ্যাড করাম আমি স্কিনে একটু লেখা আপনার দিলাইছি সুবিধার লাগে। আর আমি সিম্পলভাবেও আমি ফার্স্টে থেকেও করাম, সিম্পলভাবেও আমি রোস্ট চিকেনটা বানাইলাম। আর ইলাখান বানাই আসলে খুবই মজা লাগে, আপনার ট্রাই করবা ওলাখান। তো আমি সবটা অ্যাড করে লাইছি, এখন আমি মিক্স করে লইমো, বালা করে মিক্স করবো। করার পরে চিকেনটা বালা করে মিক্স করিয়া ওভারনাইট আমি রাখি দিব নর্মাল ফ্রিজের মাঝে। তো দেখতে পারছেন মশলাটা আমি বালা করে মিক্স করছি। আর এখন আমি চিকেন অ্যাড করে লইলাম, অ্যাড করিয়া বালা করে মিক্স করিয়া নিমো। তো আপনারা যদি কেউ চায় নাকি স্পাইস অ্যাড করতে, হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডারতে অ্যাড করতে পারবা। আমি জাস্ট সিম্পলভাবে আমি সবটা অ্যাড করছি, বেশি কিছু অ্যাড করছি না। তো আমি বলে গেছি চিকেনটা আমি যে একটু খাটি নিয়েছি হইতাম মন নাই। তো দেখতে পারা নাইফ দিয়ে আমি অল্প একটু লাহান খাটি নিয়েছি মশলাটা ঢোকার লাগে, আপনারা দেখে বুঝতে পারা। তো দেখতে পারা আমি চিকেনটা মাখাই দিছি, প্রায় মাখানো শেষ। এখন আমি ক্লিম দিয়ে একটু কভার করিয়া আর রাখি দিব ফ্রিজের মাঝে। তো যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করিয়া নিবা আর শেয়ার করবা ফ্রেন্ডস ফ্যামিলির লগে, যদি আপনার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে। আর আমার চ্যানেলে আরও নতুন রেসিপির ভিডিও আছে, গার্ডেনের ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারবা। তো আপনারা দেখতে পারা সকালে আমি ফ্রিজ থেকে বাখরিয়ে আমি ওভেনও দিমু। আর ওভেনের শোয়ের মাঝে আমি ফার্স্টে আমি ভেজিটেবলগুলা ডালাইলাম, ডাইলা চিকেন উপরে দিয়ে আমি ওভেনও দিলাইমু। তো ভেজিটেবলগুলো আমি শোয়ের মাঝে ডালিলিমু, শোয়ের মাঝে ডাইলা পালা করে আমি একটু সমান করে আনিমুগে নিয়ার উপরে চিকেনটা সুন্দর করে আমি একটু বিছিয়ে দিলাইমু।
তো আপনারা দেখতে পাচ্ছেন এত সময় চিকেনটা পালা করে আমি ভেজিটেবলের উপরে রাখি আর ওভেনে দিলাইছিলাম। ওভেন থেকে এখন বার করে লাইছি, চিকেনটা হয়ে গেছে। এখন আমি চিকেনটা একটা প্লেটের মাঝে রাখে দিলাম আর ভেজিটেবলের মাঝে দেখতে পারা একটু সসর লাহান হয়েছে। তো ভেজিটেবলের সসটা দিয়ে আগে আমি একটু গ্রাভির লাহান বানাইমো চিকেনের লগে খাওয়ার লাগে। আশা করি আমার লগে দেখে আমার ফুল ভিডিওটা দেখবা। তো এখন আমি ভেজিটেবলের যে সসটা আমি একটা ইয়োর মাঝে দেখতে পারা আমি একটা চাকনের লাহান জালের মাঝে রেখে আমি সসটা আমি ইয়ে করে নিলাম, জাস্ট সসটা ডালরাম আগে। তো ও সসটা দিয়ে আগে আমি একটা গ্রাভি মালাইমো দেখতে পারা। তো দেখতে পাচ্ছেন ও সসটা দিয়ে একটা গ্রাভির লাহান বানাইমো। তো এখানে দেখতে পারা অল্প পরিমাণ অলিভ অয়েল 1 টিস্পুন আমি অলিভ অয়েল অ্যাড করছি। অলিভ অয়েল দিয়ে একটা পেঁয়াজরে আমি অ্যাড করছি। পেঁয়াজটা নরম হওয়ার লাগে আমি অপেক্ষা করবো। পেঁয়াজটা নরম হয়ে গেলে আমি 1 টেবিল স্পুন আমি প্লেন ফ্লাওয়ার অ্যাড করবো। তো প্লেন ফ্লাওয়ারটা 1 টেবিল স্পুন অ্যাড করছি। আর আমি কিন্তু রেকর্ড করছি কিলাখান স্কিপ হয়ে গেছে, আপনার দেখাইতে পারছি না, তো আপনারা অবশ্যই বুঝবা। তো প্রায় 2-3 মিনিট আমি প্লেন ফ্লাওয়ার অ্যাড করার পরে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করিয়া পরে আমি যে সসটা ভেজিটেবলের যে সসটা ওটা অ্যাড করিয়া আর প্রায় 2 কাপের মতো আবার হট ওয়াটার আগে অ্যাড করছি। তো বয়েল ওয়াটার অ্যাড করিয়া বালা করে মিক্স করিয়া নিয়েছি। তো দেখতে পারছেন হয়ে গেছে, আমরা একটু বলে আনি লাইছি। আসলে সিম্পলভাবে মানে খাবারটা রেডি করছি, বেশি কিছু আয়োজন করছি না, কারণ এতটা করলে আসলে খাওয়ার মানুষ নাই। আর যেটা খাওয়াইব ওটাও সামান্য পরিমাণে আগে বানাইছে। তো এখন আমরা খাইমো আর আপনারা সব ভালো থাকবা। আমার ভিডিওটা এত সময় আপনারা দেখা লাগে আপনারা অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিওত আপনার লগে আবারও নতুন কিছু লইয়া হাজির হইমু। আর ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার লাগে দোয়া করবা। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।